এখন কথা হচ্ছে যে এই ফ্যানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস। নরমালি আরএফএল, বিআরবি এগুলোর সাথে কম্পেয়ার করলে কিন্তু হবে না। এটার মধ্যে গোল্ডেন উপরে কি আলপনা করেছে, অনেক সুন্দর ডিজাইন। আবার খোদাই করে আলপনা করা। জি জি, খোদাই করে আলপনা। আবার এটাও কিন্তু দেখেন কত সুন্দর আলপনা করে, এটাও গোল্ডেন কালারের মধ্যে। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদেরকে দেখাবো অসাধারণ লাক্সারিয়াস কিছু সিলিং ফ্যানের কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন অস্থির সব কালেকশন আমাদের সামনে রাখা আছে, মানে আসলে দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যায়। তো যারা আসলে সিলিং ফ্যান চাচ্ছিলেন, এখন গরমের সময় যারা ভালো কোয়ালিটি সিলিং ফ্যান যারা চাচ্ছেন, সিলিং ফ্যানগুলো নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা আছি ফার্ম গেট আনন্দ সিনেমা হলে ঠিক উল্টা পাশে ক্যাপিটাল মার্কেটের দোতলায় বেস্ট কোকারিজে। আমাদের সঙ্গে রয়েছেন সাবির ভাই। আসসালামু আলাইকুম। ওয়াসসালাম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আবারও চলে আসলাম বেস্ট কোকারিজে। আমরা জানি যে বেস্ট কোকারিজ থেকে কিন্তু অনেক অসাধারণ সব প্রোডাক্টগুলো প্রোভাইড করা হয়। আজকে আবারও আমরা দেখাবো খুব ইউনিক কিছু কালেকশন, যেগুলো সিলিং ফ্যান। আচ্ছা, এই সিলিং ফ্যানের বিশেষত্ব কি আসলে আমরা আজকে ভিডিওর মাধ্যমে আমার ভিউয়ারদেরকে জানাবো। ভাই আমি ফার্স্ট কথা হচ্ছে আমি রমজান মাস উপলক্ষে একটা ছাড় দিব আপনাকে, আপনার ভিউয়ার্স এর জন্য। এটা হচ্ছে মেইন কথা। ওকে, এই সিলিং ফ্যান গুলো হচ্ছে যারা সুন্দর লাক্সারিয়ান যে বাড়িগুলো করে তাদের কিন্তু একটা জিনিস অভাব থাকে। অভাবটা হচ্ছে গিয়ে একটা স্লিং ফ্যান, ভালো একটা স্লিং ফ্যান দরকার। বাট সব অ্যাকসেসরি তার বাসায় আছে, কিন্তু বাট একটা ভালো একটা স্লিং ফ্যান তার বাসায় কিন্তু নেই। মানে একদম হয়তো ইন্টেরিয়র করছে, একটা ডিজাইনের সাথে ম্যাচিং করে একটা কালার সুন্দর দেখে সে একটা ফ্যান নেবে। আবার এই ফ্যানগুলো কিন্তু ডিজাইন অনেক সুন্দর। জি জি। এখন কথা হচ্ছে যে এই ফ্যানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস। নরমালি আরএফএল, বিআরবি এগুলোর সাথে কম্পেয়ার করলে কিন্তু হবে না। এগুলো হচ্ছে অরিয়েন্ট ব্র্যান্ডের, আর এগুলো হচ্ছে ক্রমটন ব্র্যান্ডের। আচ্ছা, মানে সবই ইন্ডিয়ান ব্র্যান্ড। হ্যাঁ, সবই ইন্ডিয়ান ব্র্যান্ড। এখন এই ফ্যানের ফার্স্ট অফ অল এই ফ্যানের বৈশিষ্ট্য হচ্ছে যে এই ফ্যান হচ্ছে ডোকু প্রিন্ট করা। ডোকু প্রিন্ট করা। হ্যাঁ, ডোকু প্রিন্ট করা। আমরা নরমালি আমাদের গাড়িতে যে প্রিন্টটা করা হয় সেটা হচ্ছে নরমালি প্রিন্ট করা, ডোকু প্রিন্ট করা হয়, ওই প্রিন্টটা এই ফ্যানে করা আছে। বাবা সুন্দর। দেখেন এই ফ্যান আরেকটা জিনিস হচ্ছে যে এন্টি ডাস্ট, ময়লা ধরবে না। ময়লা ধরবে না। হ্যাঁ, ময়লা ধরবে না। এটা কিন্তু খুব আজব একটা ব্যাপার। আমরা কিন্তু ফ্যান একটা ব্যবহার করলে মানে গরমকাল, সারা গরমকাল যখন আমরা চালাই, আমরা কিন্তু ময়লার জন্য আর ফ্যান ঘুরতেই চাই না। হ্যাঁ, এইটা আমি চিন্তা ভাবনা করে আমরা এই কোয়ালিটি ফ্যান গুলো এনেছি, এন্টি ডাস্ট ফ্যান গুলো এনেছি, যেটা ময়লা কিন্তু ধরবে না আপনার নরমালি। আচ্ছা আচ্ছা, ওকে। এই ফ্যানে কিন্তু অনেক ডিজাইন আছে আমাদের, কিন্তু ডিজাইনের কালেকশন তো অনেক ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আমাদের যে ব্লেড গুলো হচ্ছে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ব্লেড, অ্যালুমিনিয়ামের উপর ডোকু প্রিন্ট করা। ডোকু প্রিন্ট করা, ইয়েস, ডোকু প্রিন্ট করা। আর এই ফ্যানের যে বাতাসটা খুবই ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস, খুবই ঠান্ডা বাতাস। আর এই ফ্যানের বাতাসটা আপনার বাসার নির্দিষ্ট স্থান পর্যন্ত বাতাসটা পৌঁছাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাতাসটা পৌঁছাবে, মানে কোনায় কোনায় পৌঁছে যাবে, কোনায় কোনায় পৌঁছে যাবে। আচ্ছা। আর এই ফ্যান হচ্ছে এনার্জি সেভিং। এনার্জি সেভিং, হ্যাঁ, ফার্স্ট অফ অল এই ফ্যান হচ্ছে এনার্জি সেভিং। আমরা এইসব চিন্তা ভাবনা করেছি, এই ফ্যানগুলো এনেছি। আচ্ছা, এখন রোহান ভাই আপনি এই ফ্যানটা একটু দেখেন। এই ফ্যানটার নাম হচ্ছে যে জাজ। জাজ, হ্যাঁ জাজ। এই ফ্যানটা আমরা দেখতে পাচ্ছি, এটা কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মতো, আবার একটু কফি কালার লাগতেছে, মানে ব্ল্যাক এবং কফি, ব্ল্যাক কফির কম্বিনেশন। আচ্ছা, কম্বিনেশন করা। দেখেন কত সুন্দর একটা ফ্যান। এটার মধ্যে আবার কালার আছে একটা, দেখেন এটা কিন্তু হোয়াইট কালার, এটা ক্রিম কালার, এটা অফ হোয়াইট কালার, খুবই সুন্দর। দেখেন একটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে, কত সুন্দর একটা গোল্ডেন একটা ডিজাইন দেওয়া। আচ্ছা, গোল্ডেন শেপের মধ্যে ব্ল্যাক এর মধ্যে একটা সুন্দর একটা শেপ দেওয়া। এটা হচ্ছে হোয়াইট এর মধ্যে একটা কার্ডের যে কালারটা থাকে নরমালি, ওই কার্ড কালার টাইপের একটা সুন্দর। আচ্ছা, এই দুইটা কিন্তু একই ধরনের, জাস্ট হচ্ছে ডিজাইনটা, কালারটা আলাদা। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, খুব সুন্দর একটা ফ্যান দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আলপনার মধ্যে, কত সুন্দর হোয়াইটের মধ্যে গোল্ডেন উপরে কি আলপনা করেছে, অনেক সুন্দর ডিজাইন। আবার খোদাই করে আলপনা, জি জি, খোদাই করে আলপনা। আবার এটাও কিন্তু দেখেন কত সুন্দর আলপনা করে, এটাও গোল্ডেন কালারের মধ্যে। এটা গোল্ডেন এবং হোয়াইট কালারের কম্বিনেশন, এই পাশেরটা হচ্ছে গোল্ডেন কালার। এগুলোর সাইজ কতটুকু মানে আমরা দেখতে পাচ্ছি? এগুলো হচ্ছে অরিয়েন্ট কোম্পানির, এগুলোর সাইজ হচ্ছে 56 ইঞ্চি। আচ্ছা, আর এই যে ক্রমটন যেটা, এটা হচ্ছে 48 ইঞ্চি সাইজ। আচ্ছা, এগুলো একটু ছোট সাইজ আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে বড় সাইজ, এটা 56 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে আপনার এইটা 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 এটা, এই চারটা হচ্ছে 3 ব্লেড। এই চারটা মডেলের হচ্ছে 3 ব্লেড করে, মানে 3টা করে পাখা, 3 ব্লেড করে। আর এই দুইটা হচ্ছে 4 ব্লেড করে। আচ্ছা, এই দুইটা হচ্ছে 4 ব্লেড। হ্যাঁ, আর এই তিনটা হচ্ছে 3 ব্লেড করে। আচ্ছা, ওইগুলো হচ্ছে 3 ব্লেড। জি। আচ্ছা, এখন আমার ভিউয়ারদেরকে আমরা প্রাইস গুলো বলে দেব। আর প্রাইস বলার আগে আমরা একটু একটা বিষয় বলতে চাই, এটার ক্যাপাসিটর যেটা বলে, ক্যাপাসিটর এবং হচ্ছে এটার ওয়ারেন্টি গ্যারান্টি, বিয়ারিং, এই জিনিসগুলো আসলে কিসের আসলে আমরা একটু বলবো। এখন কথা হচ্ছে যে আমাদের এই ইন্ডিয়ান
ফ্যানগুলো যে অরিয়ান কোম্পানির আর হচ্ছে ক্রম্পটন যে কোম্পানির, এটা ক্যাপাসিটর আর হচ্ছে হলো আপনার বেয়ারিং, এগুলো সচরাচর 15-20 বছর আপনার কিছু হবে না। তাও আমরা এটার উপর একটা ওয়ারেন্টি দিচ্ছি, যেটা হচ্ছে 5 ইয়ার্স দিচ্ছি। 5 ইয়ার্সের মধ্যে জ্বলে যাক যা হোক আমরা ডিরেক্ট চেঞ্জ করে দিব। ডিরেক্ট চেঞ্জ হবে? হ্যাঁ, ডিরেক্ট চেঞ্জ। সুন্দর। শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র আপনার ভিউয়ার্সে এই ওয়ারেন্টিটা দেওয়া হয়েছে। আচ্ছা, আর ভেতরে যে কয়েলটা আছে নিশ্চয়ই কপার কয়েল? হ্যাঁ, 100% কপার কয়েল। কপার কয়েল ভিতরে? 100% কপার কয়েল হবে। আচ্ছা, তো এখন আমরা প্রাইসটা বলে দিই না আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে। এখন রমজান মাস উপলক্ষে আমি প্রথমে বলেছি যে রমজান মাস উপলক্ষে একটা নির্ধারিত সুন্দর একটা প্রাইস দিব স্বল্প মূল্যে, সেটা হচ্ছে কথা। এখন প্রাইসটা আমি কথা বলতেছি, এটা হচ্ছে ওরিয়েন্টেড জাজ মডেল। জাজ মডেল, এটা প্রাইসটা হচ্ছে 5500 টাকা। এটা সেমই, এটা আরেকটা মডেল হবে, এটা হচ্ছে হলো এটাও সেম একই ডিজাইন একই কোয়ালিটি, এটার প্রাইস 5500 টাকা। আচ্ছা, এটা কি ডিসকাউন্ট প্রাইস নাকি ডিসকাউন্ট প্রাইস এখন দিবেন? না, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার ভিউয়ার্সের জন্য আমরা এই প্রাইসটা নির্ধারণ করেছি। আর রমজান মাস ডিসকাউন্টের পরে কিন্তু 5500 টাকা এটা প্রাইস। নরমালি অ্যাজ ইউজুয়াল এটা কিন্তু 6000 টাকার উপরে আসলে বাজারে পাওয়া যায়। আচ্ছা, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হলো উইন্ডো অরিয়ান উইন্ডো, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার 5700 টাকা। 5700 টাকা এটার প্রাইস। এটা একই মডেল, একই জাস্ট কালারটা একটু ডিফারেন্ট। আচ্ছা, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হলো গোল্ডেন, এটা হচ্ছে হলো গোল্ডেন কালারের মধ্যে, এটা প্রাইস দিচ্ছি হলো আমরা 6000 টাকা। 6000 টাকার প্রাইস। এবং দেখেন অনেক সুন্দর একটা এখানে ডিমাকৃতি কিন্তু চমৎকার। আচ্ছা, এরপর আমরা হোয়াইট এবং গোল্ডের মধ্যে একটা 48 ইঞ্চি সাইজের একটা ফ্যান দেখতে পাচ্ছি। এটা প্রাইস দিচ্ছি হলো আপনার 6500 টাকা। 6500 টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এটাও দিচ্ছি হলো আপনার 6500 টাকা, এটাও 6500 টাকা। আচ্ছা আচ্ছা, 6500 টাকা। আচ্ছা সাবির ভাই, একটা বিষয় আমি জানতে চাই, সেটা হচ্ছে যে ঢাকার বাইরে থেকে যারা ফ্যানগুলো নিতে চাইবে। জি, এখন কথা হচ্ছে যে যারা ঢাকার বাইরে থেকে নিবে তারা কন্ডিশনের মাধ্যমে থেকে নিবে। আচ্ছা, হ্যাঁ, তারা আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকিটা তাদের কন্ডিশন থাকবে, তখন তার মালটা চলে যাবে। আর ঢাকার মধ্যে হচ্ছে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হবে। ওকে, তো চমৎকার এই সিলিং ফ্যানগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই চলে আসতে পারেন আনন্দ সিনেমা হল, ফার্মগেট আনন্দ সিনেমা হলের ঠিক সামনে অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের 37 নম্বর দোকান। এবং সরাসরি আপনারা এসে অবশ্যই আমাদের চ্যানেলে কথা বলবেন, ডেইলি নিডস এর কথা বলবেন, ডিসকাউন্টটা পাবেন। অন্যথায় কিন্তু প্রাইসটা কিন্তু আপনার কাছে তারা বেশি রাখতে পারে। জি, অবশ্যই। ওকে, তো আর সব সময় সাব্বির ভাইকে এই শোরুমে পেয়ে যাবেন। আপনারা যারা আসলে ঢাকার বাইরে আছেন, অনেক ভাই প্রবাসী আছেন, তারাও কিন্তু অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে চলে যাবে আপনার গ্রামের বাড়িতে। তো আজকে পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।